হেই গাইস, আসসালামু আলাইকুম। আরো আমার ফ্যামিলিতে নতুন আরো একজোড়া বাজিগার এবং একজোড়া শালিকের আগমন হয়েছে। আপাতত মেহমান, ওদেরকে কিভাবে রাখবো, কোথায় রাখবো, কি খাওয়াবো, সবই আপডেট আমি দেব। আর আপনারা ভাই অল্পতে আমার যে ভালোবাসা দিচ্ছেন বা যেভাবে সাপোর্ট করতেছেন, সব সময় এভাবে সাপোর্ট করবেন। কারণ আপনারা জানেন একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয়, আর আপনার ছোট ভাই কত কষ্ট করে এটা তো ভালো করে জানেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে আপনার বাইরে সাপোর্ট করবেন। লাভ। হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার কলোনিতে ঢুকলাম, এখন খাওয়ান চেঞ্জ করুম। আর আরেকটা সুখবর, এখন নতুন পাখি তো দেখছেন মাশাল্লাহ অনেকগুলো আছে, সবাই দোয়া করেন আর মাশাল্লাহ বললেন। আর নতুন 3টা হাঁড়ি নিয়ে এলাম, আবার 2টা নতুন মেহমান নিয়ে এলাম। এই দেখেন 2টা নতুন মেহমান, এই মেহমানগুলারে ছাড়ুম কিছুক্ষণ পর।